ওয়াও, জাস্ট এক কথা ওয়াও। বন্ধুরা, এই ফোনটা আপনি যখন হাতে নেবেন আপনার কাছে ফিল হবে আপনি আইফোন ইউজ করতেছেন, কারণ এটার যে সাইড প্যানেলটা ব্যবহার করা হয়েছে খুবই স্মুথ এবং অনেক হ্যান্ডি গিফটিং পাবেন। সাইডে যে প্যাটার্নটা হায়ার রিফ্রেশ রেট দেওয়া, আর সেলফি ক্যামেরা ব্যবহার করা হয়েছে 32 মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরা ব্যবহার করা হয়েছে মেইন শুটার 50 মেগাপিক্সেল সাথে এআই সেন্সর সহ। আসসালামু আলাইকুম বন্ধুগণ, রয়্যাল ভিডিও ব্লগসে আপনাকে আবারও স্বাগতম। চলে আসছি আজকে নতুন আরেকটি ভিডিও করার জন্য। আমাদের সাথে আছে ইনফিনিক্সের একজন ব্র্যান্ড প্রমোটার মিস্টার অনিক ভাই, রাইট? ওকে, তো আমাদেরকে আজকে আমি আসছি একটা কারণে, কারণ ইনফিনিক্সের নাকি নতুন একটি মডেল লঞ্চ করেছে, সেই মডেল নিয়ে আজকে একটি ভিডিও তৈরি করার জন্য। তো ভিডিওর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী লেটেস্ট আপডেট ভিডিওটি সবার আগে আপনি ফোন স্ক্রিনে পেয়ে যান। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। অনিক ভাই, আপনাদের নতুন যে মডেলটি লঞ্চ করছে সেই মডেলটির নাম কি? হট 40i, ইনফিনিক্স হট 40i। এই যে এইটা দেখতে খুবই সুন্দর লাগতেছে। দেখেন বন্ধুরা, একদম ইউনিক একটি ডিজাইন, প্যাকেটের ডিজাইনটা একটু ইউনিক করেছে। ফোনটি একটু আনবক্সিং করা যাবে? হ্যাঁ অবশ্যই। ওকে, আনবক্সিং করি। প্রথমে দেখে নেই বক্সের ভিতরে আমরা স্পেশালি কি কি পাচ্ছি। স্মার্টফোন, একটু সুন্দর লাগতেছে। ফোনটির পাশাপাশি পেয়ে যাচ্ছি একটি সিম ইজেক্টর পিন, ওয়ারেন্টি কার্ড, স্পেশাল ব্যাক কভার আর চার্জার। তো ফোনটি নিয়ে বিস্তারিত জানাবে আজকে আমাদের সাথে আছে ইনফিনিক্সের যে ব্র্যান্ড প্রমোটার অনিক ভাই, সে জানাবে। তো আমি আগে ফোনটা দেখি, আমার খুব কিউরিওসিটি জেগে গেছে, কারণ ফোনের ডিজাইনটা আমার কাছে প্যাকেট সহ খুব সুন্দর লাগছে। ওয়াও ওয়াও, জাস্ট এক কথা ওয়াও। এন্টি গ্লেয়ার গ্লাস কোটিং দ্বারা তৈরি, তাই না? মেশিনটা স্ক্র্যাচ করবে না, স্ক্র্যাচ করবে না। আচ্ছা, তো এই ফোনের বিস্তারিতটা যদি আমাকে একটু বলতেন, মানে এই ফোনের স্পেশালিটিটা কি? মানে এটার যে বাজেট সেগমেন্টে নাকি লঞ্চ করেছে সেই মধ্যে বাজেট সেগমেন্টে স্পেশালিটি অবশ্যই আছে। আপনার বলতে র‍্যামটা কত আর রোমটা কত কি আসে? এটা আপনার এই বাজারে বাজেট কিং একটা ফোন। বলতে গেলে এই বাজেট সেগমেন্টে আপনি 8GB র‍্যাম পাচ্ছেন, 128GB স্টোরেজ পাচ্ছেন। 8GB র‍্যাম, 128GB রোম। 8GB টা কি মানে রিয়েল 8GB না এর সাথে আবার এই এক্সপেন্ডেবল? রিয়েল এর সাথে আপনি 8GB সাথে আরো 8GB বাড়াতে আরো 8GB বাড়াতে পারবেন। 16GB 128GB টোটাল 16GB 128GB। আচ্ছা আচ্ছা। তো এটার ক্যামেরাটা কত ব্যবহার করা আছে? ক্যামেরাটা হচ্ছে আপনি ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন 32 মেগাপিক্সেল। আচ্ছা, এই প্রাইস সেগমেন্টে কোনো ব্র্যান্ড আপনাকে দিবে না, এবং ব্যাকে পাচ্ছেন হচ্ছে 50 মেগাপিক্সেল। 50 মেগাপিক্সেল। এটা কি তিনটা ক্যামেরা না দুইটা ক্যামেরা? না, দুইটা ক্যামেরা এবং রিং ফ্ল্যাশ। রিং ফ্ল্যাশ একটা পাচ্ছি। আচ্ছা, এটা রিং ফ্ল্যাশ আর এই দুটো ক্যামেরা। এটা হলো মেইন শুটার, রাইট? মেইন শুটার। আর এটা কি এআই সেন্সর না আলাদা কোনো? না, এটা এআই সেন্সর হিসেবে কাজ করতেছে। এটা বন্ধুরা, এই ফোনটা আপনি যখন হাতে নেবেন আপনার কাছে ফিল হবে আপনি আইফোন ইউজ করতেছেন, কারণ এটার যে সাইড প্যানেলটা ব্যবহার করা হয়েছে খুবই স্মুথ এবং অনেক হ্যান্ডি গিফটিং পাবেন। সাইডে যে প্যানেলটা ব্যবহার করা হয়েছে এটা টোটালি একটা স্মুথ আর প্লাস হ্যান্ডি গিফট। আর পাশাপাশি এই ফোনটিতে কোনো সাইড মাউন্টেড স্পিকার, ডিটিএস সাউন্ড সিস্টেম না জেবিএল সাউন্ড সিস্টেম? না, ডিটিএস সাউন্ড সিস্টেম। আচ্ছা আচ্ছা, এটা ডিটিএস সাউন্ড সিস্টেম দেওয়া আছে। টাইপ সি চার্জার, কত ওয়াটের চার্জার? 18 ওয়াটের ফাস্ট চার্জার। 18 ওয়াটের ফাস্ট চার্জার। অনেক ভাই একটু প্রাইস কাইন্ডলি আমাকে একটু বলবেন, এটা প্রাইসটা কত রাখা আছে? প্রাইসটা হচ্ছে 13,990 টাকা। হ্যাঁ, এটা 13,990 টাকা। এই প্রাইস সেগমেন্টে চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিবে না। 13,990 টাকায় আপনি 8 প্লাস আর 16GB র‍্যামে ফোন দিচ্ছেন, রাইট। সাথে 128GB রোম, 100%। আবার 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। রাইট, আপনি ঠিক শুনতেছেন। ওয়াও। তো বন্ধুরা, এটার সম্বন্ধে বেশি কিছু বলার নাই। আসলে যে প্রাইস সেগমেন্টে এই ফোনটি বাজারে লঞ্চ করেছে মাত্র 13,990 টাকায় 8GB প্লাস আরও 8GB, টোটাল 16GB র্যাম, যেটা মাল্টিটাস্কিং অনেক ফাস্ট ইউজ করতে পারবে। আর 128GB ফোন স্টোরেজ ব্যবহার করা হয়েছে, HD প্লাস রেজুলেশন, সাথে 90 হার্টজের হায়ার রিফ্রেশ রেট দেওয়া। আর সেলফি ক্যামেরা ব্যবহার করা হয়েছে 32 মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরা ব্যবহার করা হয়েছে মেইন শুটার 50 মেগাপিক্সেল সাথে এআই সেন্সর সহ। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, সাথে পাচ্ছেন টাইপ সি চার্জার, ডিটিএস সাউন্ড সিস্টেম। সো আমি মনে করি বাজেট সেগমেন্টে বাজেট কিং ফোন অথবা ভ্যালু ফর মানি যদি একটি ডিভাইস নিতে চান তাহলে অবশ্যই ইনফিনিক্সে হট 40i
নিশ্চন্দেহে নিতে পারেন। আচ্ছা অনেক ভাই এটা কালার কয়টা করেছে? এটা কালার হচ্ছে টোটাল তিনটা করেছে। তিনটা একটা করেছে। হচ্ছে গোল্ডেন কালার, আচ্ছা আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা ব্ল্যাক হচ্ছে কালার ব্লু অফ জোস, কালার। ব্ল্যাক কালার অফ জোস। জি, আরেকটা করেছে ব্লু। ব্লু কালার। বন্ধুরা দুইটা কালার দেখতে পারেন। আরেকটি ব্লু কালার আছে, মেবি আপনি হাতে পান নাই, না ইনটেক বক্সে আছে। এটা intake ইনটেক box বক্সে আছে। আচ্ছা যাই হোক, টোটাল তিনটা কালার করেছে। আপনারা চাইলেই নিতে পারেন। অনেক ভাই আপনি একটু কাইন্ডলি আপনার শপ অ্যাড্রেসটা একটু দর্শকদের আমার বলুন। শপটা হচ্ছে আপনার তাসমিয়া টেলিকম, গ্রেডল শপিং সেন্টার 336 নাম্বার শপ। সিঁড়িদেও হোটে হাতের ডান পাশেই আমার শপটা পেয়ে যাবেন। আচ্ছা তো বন্ধুরা আপনারা কি মানে হোম ডেলিভারি অথবা সব কুরিয়ারের মাধ্যমে delivery, ডেলিভারি সব করেন? delivery, তো হ্যাঁ। ওইটার সিস্টেমটা যদি একটু শেয়ার হোম করতেন। ডেলিভারি আপনার অ্যাড্রেস, ঠিকানা আর ফোন নাম্বারটা বললে আমরা হোম ডেলিভারি কুরিয়ারে করে দিব। আপনি আপনার নিকটস্থ শপে পেয়ে যাবেন। শপে পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে। আর তাছাড়া এই ফোনটি পারচেজ করলে আপনার কাছ থেকে পারচেজ করলে কাস্টমাররা কি বেনিফিট হচ্ছে, মানে আমাদের কনজিউমাররা কি হিউজ পরিমাণে গিফট পাচ্ছে? আচ্ছা এই ফোনটার সাথে আপনি স্পেশালি কি কি দিচ্ছেন? স্পেশালি আমি আপনাকে একটা ইয়ারফোন দিচ্ছি, গরিলা গ্লাস দিয়ে দিচ্ছি, একটা গরিলা গ্লাস দিয়ে দিচ্ছি, একটা ইয়ারফোন দিচ্ছি খুব ভালো মানের। Wow. আর আমি আপনাকে এই ফোনের আরেকটা- কোয়ালিটিটা খুব সুন্দর, দেখতেও সুন্দর, প্লাস ডিজাইনটাও ভালো, কোয়ালিটিও অবশ্যই ভালো হবে। আর আরেকটা গ্লাস প্রোটেক্টর দিচ্ছি খুব ভালো মানের, এটা ফোনটাকে প্রোটেকশন রাখবে খুব। ওকে আর একটা খুব পছন্দ, আমি আপনাকে দেখাচ্ছি এই কাভারটা, যদি কাস্টমার কোনো ডিমান্ড থাকে পছন্দ আরও ভালো কিছু চাচ্ছে কাভার, যে কোনো কাভার চাবে সেই কাভারটা আমি দিয়ে দিব কাস্টমার। ওকে ওকে আর আমার পছন্দ অনুযায়ী যে লেটেস্ট কাভারগুলো চলছে সেগুলো দেখাবো, আর যদি আরও পছন্দ কোনো কাভার থাকে কাস্টমার চাইলে কাভার দিয়ে দিব। ওকে ঠিক আছে। তাহলে বন্ধুরা আপনারা দেখতে পেলেন এই ফোনের সাথে মানে আকর্ষণীয় কিছু গিফটও রয়েছে। তো আপনারা যারা পারচেস করতে চান ডিসক্রিপশন লিস্টে ডিটেলস, নাম্বার আর ঠিকানা দেওয়া থাকবে। আপনারা যারা ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করতে চান তারা ওই অনলাইনে ফোন করে আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকা সহ ঢাকা বাইরে 68 টোটাল বাংলাদেশের 64 জেলায় প্রত্যেকটা জেলাতে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করা হয়। তো বন্ধুরা যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী লেটেস্ট আপডেট ভিডিওটি সবার আগে আপনি আপনার ফোনে স্ক্রিনে পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। অনেক ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। থ্যাংক ইউ।